আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেউ যদি সোনালিকা 50 RX 17 সালের গাড়ি নিতে চান তাহলে ফুল ফ্রেশ গাড়িটি নিতে পারেন। গাড়িতে কোনো কাজ নেই, ফুল ফ্রেশ গাড়ি নেবেন আর চালাবেন। গাড়িটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম দেওয়া হয়েছে 4,80,000 টাকা। 4,80,000 টাকায় পাচ্ছেন ডবল চাকার ট্রলি সহ ফুল ফ্রেশ সোনালিকা 50 গাড়ি। গাড়ির লোকেশন নওগাঁ জেলার পোরশা থানার সারাইগাছি বাজার। জরুরি টাকার প্রয়োজনে গাড়িটি